কথাই বলবো না। জানো এখন আসার সময় হলো তোমার, থাকো তুমি, তোমার সাথে আমি আর কোনো কথাই বলবো না। এই যে আমি চলে গেলাম। দাঁড়াও, জানো আর কোনোদিন এমন হবে না। তোমার সাথে আমার কোনো কথাই নাই, তুমি চলে যাও। ঠিক আছে, তাহলে আমি চলে গেলাম। পাগল, একবারে পাগল। বন্ধুরে তুই কি মায়া লাগাইলি, ও বন্ধুরে তুই কি মায়া লাগাইলি। বাঁকা ঠোঁটে হাসি দিয়া, বাঁকা ঠোঁটে হাসি দিয়া পাগল করিলি। বন্ধুরে তুই কি মায়া লাগাইলি, হো বন্ধুরে তুই কি মায়া লাগাইলি। মধুর মধুর গান শোনাইয়া, মধুর মধুর গান শোনাইয়া পরাণ করিলি। বন্ধুরে তুই কি মায়া লাগাইলি, হো বন্ধুরে তুই কি মায়া লাগাইলি। চাঁদের সাথে রাইতের পিরিত, বৃক্ষের সাথে লতার, তোর সনে আমার পিরিত করেছে বিধাতা রে, করেছে বিধাতা। সূর্য যেমন নাই উঠিলে আন্ধার পৃথিবীটা, তোর ছাড়া তেমনি আমার আন্ধারে জীবনটা রে, আন্ধারে জীবনটা। তুই যে আমার কত আপন, তুই যে আমার কত আপন, কেমন করে বলি। বন্ধুরে তুই কি মায়া লাগাইলি, ও বন্ধুরে তুই কি মায়া লাগাইলি। তোরে নিয়ে সকাল বিকাল স্বপ্ন দেখি আমি, চোখের আড়াল হইলে রে তুই সবই মরুভূমি রে, লাগে মরুভূমি। ও বুকের ভিতর যতন করে রাখো আমায় তুমি, কোনদিনও তোমায় ছেড়ে যাব না তো আমি রে, যাব না তো আমি। পর জন্মেও থাকবো আমি, পর জন্মে থাকবো আমি, সত্যি করে বলি। বন্ধুরে তুই কি মায়া লাগাইলি, হো বন্ধুরে তুই কি মায়া লাগাইলি। মধুর মধুর গান শোনাইয়া, মধুর মধুর গান শোনাইয়া পরাণ করিলি। বন্ধুরে তুই কি মায়া লাগাইলি, ও বন্ধুরে তুই কি মায়া লাগাইলি। বাঁকা ঠোঁটে হাসি দিয়া, বাঁকা ঠোঁটে হাসি দিয়া পাগল করিলি। বন্ধুরে তুই কি মায়া লাগাইলি, ও
বন্ধুরে তুই কি মায়া লাগাইলি কারারে দেখাচ্ছি মাথুরে বাবারে তোমার বাপ পুরা বাজান আমিও যাই আর আকাশ তুই এইভাবে হাঁপাইতেছস কে? না এমনি এমনি নাকি ওই জানুর বাপে তোরে দৌড়ানি দিছে? আরে রাখ তো এসব কথা আগে বল পরীক্ষা কেমন দিলি বড় পাস দিবার পাবি তো হ্যাঁ, পরীক্ষা ভালোই দিছি। এবার বল গ্রামের কি খবর? সারা গ্রামের খবর তো একটাই বাহাদুর মন্ডলের বাহাদুর আর চেয়ারম্যান যা দিতেছে মন্ডল সব গুলাই ভরতেছে বাহাদুর মন্ডলের গোলা খালি করার ব্যবস্থা আমি করছি। কি হইলো মনির, থামলি কে? ওই যে দেখ চল দেখি। তাই চল এই মেয়েরা ইনু ভিড় করে খাড়া হয়েছেন কেন? এই মেয়েরা কোনো নাই ঘুমের বদল 200 করে বাড়ি বাড়ি টাকা দিব। এই মেয়া যাও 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 এখন ভিড় করো না, যাও। দাঁড়ান, কই যাইতেছেন আপনারা? কি আর করব বাবা, মন্ডল সাহেবের হুকুম। কিসের হুকুম? অন্যায় ভাবে হুকুম করলে কি মেনে নিতে হইব? গ্রামের 10 জনের লাইগা চেয়ারম্যান সব গম পাঠাইছে, আর 10 জনের হক মন্ডল এলকা খাইবো? না, তা হইতে পারে না। তাহলে যে মন্ডল সাহেব আমাদের উপর অন্যায় অত্যাচার জুলুম করব? অন্যায় অত্যাচারের দিন শেষ। মন্ডলের অন্যায়কে প্রশ্রয় দিয়া মন্ডলের সাহস আপনারা বাড়াইয়া দিচ্ছেন। গ্রামের 10 জনে মিল্লা যদি এর প্রতিবাদ করি, এক মন্ডলে কি করতে পারবো? হ্যাঁ, কি হলো? চুপ করে আছেন কেন? আমি আছি আপনাদের সাথে। আমি আছি আপনাদের সাথে। আজ থেকে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওই মন্ডলের প্রতিবাদ করব। চলেন আপনারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও আছি। হ্যাঁ, গাড়ি হিলতে মাসে মন্ডলের। কি হারামজাদার এত বড় সাহস, সারা গ্রামের লোকজনের আমার বিরুদ্ধে খেপায় দিল। ওর 20 দাঁত আমি ভাঙমু। ওর এত বড় বুকের পাঠা আমার সাথে টক্কর দেয়। শুধু তাই নয়, আজ থেকে প্রতিটি কাজে বাধা দিব। আমি ওই হারামজাদারে পিঠে ছাড়া করমু। বলতো জহর, এখন বারেক দেওয়ানের কই পামু? মন্ডল সাহেব এখন বাড়িতে পাওয়া যাব। এই চল, বারেকের ওখানে চল। এই আকরাম, এই আব্দুল করিমের টাকা এই মাসের বাকি কেন? লাভের টাকা দেওয়ার কথা 1 তারিখ, আর আজকে হলো মাসের 5 তারিখ, এখন পর্যন্ত টাকা দিতেছে না। তারপরে যে হাওয়ালি এর টাকাও তো বাকি। কারণটা কি? দেওয়ান সাহেব, আব্দুল করিমের মেয়ের এই মাসে বিয়ে, এই জন্যই সুদের টাকাটা সে দিতে পারে নাই। দেওয়ান তোর বিয়ের গোষ্ঠী কি লাই? তোরে না বলছি আমি, বাকি থাকলে আমার আসল টাকা বাকি থাকবে, কিন্তু সুদের টাকা আমি বাকি রাখতাম না। গফুর মেয়ের টাকাও তো বাকি। দেওয়ান সাহেব, গফুর মিয়ার ছেলের এই মাসে পেগাম্বরি, সেই ও টাকাটা দিতে পারে নাই। দেওয়ান সাহেব, আমি বিয়ে মুসলমান এসব কিচ্ছু বুঝি না। আমি চাই শুধু আমার সুদের টাকা। সুদের টাকা যদি 1 ঘন্টার মধ্যে তুই আনতে না পারস, তাহলে আজকে এই চাকরি থেকে তোর আউট করে দিম। কথাটা যেন তোর মনে থাকে। হারামজাদা,
হারামজাদার আমি পিঠে ছাড়া করমু। মন্ডল চাচা বসো বসো বসো। হারামজাদার আমি পিঠে ছাড়া করমু। কি হয়েছে শুনি? আরে বসো বসো। একরাম তুই যা। চাচা এবার বলো তো দেখি কি হয়েছে শুনি। ওই হারামজাদা আকাশ দুই কলম লেখাপড়া করে নাই, ফুটানি দেখায়। হারামজাদা গ্রামের লোকজন লইয়া আমার গোডাউন খালি করে দিচ্ছে, আমার বিরুদ্ধে সারা গ্রামের লোকজনের খাবাইয়া দিচ্ছে। শান্ত হও চাচা, শান্ত হও। এর একটা বিধি ব্যবস্থা আমি তোমারে কইরা দিই। এই জন্যই তো আমি তোমার কাছে আসলাম। তুমি কোনো চিন্তা করো না চাচা, ওই 2 টাকা আকাশের এত বড় সাহস, আমি সব ব্যবস্থা কইরা দিব। কিন্তু চাচা আমার খবরটা কি? আরে বাবা, ওটা তো আমি স্মরণ রাখছি, হবে হবে, কিন্তু বিনিময়ে আমার। চাচা এ নিয়ে তুমি কোনো ভাবনা করো না। ঠিক আছে, ঠিক আছে, তোমার কথাও ঠিক, আমার কাজও ঠিক, বুঝলে তো? ঠিক আছে বাবাজি, ওই হারামজাদার কিন্তু পাখা গুজাইছে, ওর পাখা গুজাইনি আমি দেখুম। পর কি কখনো আপন হয়? সতীনের পোলা কি কোন দিন নিজের পোলা হয়? সারা দিন দামনা নাহার ঘুরবো আর রাতভর ঘুমাবো, বেলারা মাথার উপরে যায়, এখনো ঘুমাইতে আছে। কপাল নিয়ে এসেছিলাম সতীনের ঘর করতে, ওর বাপাও জ্বালায় গেছে আমারে, ওর পোলাও জ্বালাইতে আছে ওর তুষের আগুনের মতো। ও মা, এত চেঁচামেচি করতেছো কে? চেঁচামেচি করমু না কি করমু? সারাটা রাত গেল, ছাগলটা এখনো ঘরে ফিরলো না। কারা কই বান্ধে রাখছে কে জানে? হাই হাই ও মা, কও কি? কি কই কারে শুনস না? কত বড় কাশি ছাগলটা আমার। থাক থাক মা, কান্দো না, আমি দেখতাছি ছাগলটা কই আছে। মা আগে সাইডে খাওন দাও। জি না, খাওন এত সোজা না, আগে আমার ছাগলটা খুঁজান তারপর খাওন। ঠিক আছে যাইতেছি, খিদায় আমার পেটটা চুচু করে, কে রাখে আমার খবর? ও মা, তুমি সবসময় মেয়ে ভাইয়ের সাথে এরকম করে কেন? খালি মিয়া ভাই যান তো। মেয়ে ভাই দাঁড়াও, মেয়ে ভাই। কি হয়েছে সাগর? মেয়ে ভাই তোমার লগে ছাগল করতে আমিও যাম। না সাগর, তুই পড়তে বসগা। এই মনির, এই মনির দাঁড়া। তুই অসময়ে এখানে? আর কইস না, আমগর এই যে বড় খাসি ছাগলটা আছে না, হ্যাঁ। এটা যে কই গেল খুঁজি পাইতাছি না। চল তো একটু খুঁজে দেখি। ঠিক আছে চল। ও কাহা, আমগরে খাসি ছাগলটারে দেখছিলা? ওই তোমাদের ওই বড় খাসি ছাগলটা না? ও দেখছি। হ্যাঁ, কই দেখছো চাচা? ওরিয়ে ধরে নিয়ে গেছে। করিয়ে ধরে নিয়ে গেছে? হ্যাঁ, দেওয়ানে খেতে নাম ছিল, ওরি আইসা ধরে নিয়ে গেছে। পরি আইসা ধরে নিয়ে গেছে? ছাগলের আবার পরিয়ে ধরে নাকি? এই বেটা ওই, আমার সাথে কি তুমি ফাইজলামি করো নাকি? আকাশ, আমি বুঝতে পারছি, এই পরি সেই পরি নয়, এটা হলো ওই দেওয়ানবাড়ি দানা কাটা পরি। দেওয়ানবাড়ি দানা কাটা পরি? দেওয়ানবাড়ি আবার পরি আসলো কিভাবে? কোকিল ঘুম ভাঙাইও না, কুহু কুহু সুরে কোকিল ঘুম ভাঙাইও না, কুহু কুহু সুরে। কোকিল জানলে খবর দাও, কোকিল জানলে খবর দাও, কোন দেশেতে রইল বন্ধু জানি না কত দূরে, কোকিল ঘুম ভাঙাইও
ঘুম ভাঙাইও না কুহু কুহু সুরে পূবের হাওয়া পশ্চিমে যায় আকাশ ঘন নীল মন গগনে উড়ে বেড়ায় ভালোবাসার চিল পূবের হাওয়া পশ্চিমে যায় আকাশ ঘন নীল মন গগনে উড়ে বেড়ায় ভালোবাসার চিল কোকিলেরা কোকিলেরা কোকিল জানলে খবর দাও কোকিল জানলে খবর দাও কোন দেশেতে রইল বন্ধু জানি না কোন দূরে কোকিল ঘুম ভাঙায়ও না কুহু কুহু সুরে কোকিল ঘুম ভাঙায়ও না কুহু কুহু সুরে নদীর পানি বৈশাগরে বারে প্রেমের ঢেউ দুঃখের বানে ভাসে আমি দেখে না তাকেও নদীর পানি বৈশাগরে বারে প্রেমের ঢেউ দুঃখের বানে ভাসে আমি দেখে না তাকেও কোকিলেরা কোকিলেরা কোকিল জানলে খবর দাও কোকিল জানলে খবর দাও কোন দেশেতে রইল বন্ধু জানি না কোন দূরে কোকিল ঘুম ভাঙাইও না কুহু কুহু সুরে কোকিল ঘুম ভাঙাইও না কুহু কুহু সুরে কোকিল জানলে খবর দাও কোকিল জানলে খবর দাও কোন দেশেতে রইল বন্ধু জানি না কোন দূরে কোকিল ঘুম ভাঙাইও না কুহু কুহু সুরে কোকিল ঘুম ভাঙাইও না কুহু কুহু সুরে এই দুপুর রোদের মধ্যে ছাগলটারে আমি কই খুঁজি বলতো? আকাশ পাইছি ওই তো ওই তো ওই যুগের মধ্যে কেউ বাইন্দা রাখছে ওই দেখ না যুগ কেমন করে নড়তাছে খারাপ পোলা বানতে হাজার শিক্ষিত না হলা আমারে হাত বাড়া দিল না আমি গরিব মানুষ একটু বাচ্চা মনে করি আগে ইন্দু দেখ পারাইছে এমন কইরা পাখির মতন উইরা বেড়াইতাছস কেন? তাতে তোমার কি? এমন কইরা কথা কস কেন? একটু ভালো কইরা কথা কোন যায় না? এই একটু বসান যায় না? ফালতু কথা কই না তো পারেক ভাই, আমি বাড়ি যাবো, আমার যাইতে দেন। যাবি যা। এইভাবে চোখের সামান দিয়ে কত যাইবি আর আইবি? সময় হইলে তোকে আমি মনের খাঁচায় একদিন বন্দি করুম। মেঘলা মেঘলা মামুনি তো বাড়িতে নাই ভাইজান। বাড়িতে নাই? মেঘলা কই গেছে? সকালে জানুর কথা কয়ে গেল। আহা তোমারে কত করে কইলাম মেয়েটারে যখন তখন বাড়ির বাইরে যাইতে দিও না। তোমার একটু মায়া করে কইলেই তুমি সব ভুলে যাও। যাও যাও। যে ভাইজান যে। মেয়েটা যে কই যা কি করে আল্লাহই জানে। কি রে জানু, তুই যাত্রা না কেন এত সাচ্ছুস কেন? কেউ আসবো বুঝি? তুই বুঝবি না। তলে তলে তুই কিছু আমি বললেই বুঝবি না?
তুই বুঝবি না, চল। আবার ফিরে তাকাও কন্যা হাসিয়া হাসিয়া, আবার ফিরে তাকাও রে কন্যা হাসিয়া হাসিয়া। পরাণ খানি জুড়াইব, পরাণ খানি জুড়াইব, তোমার দেখিয়া কন্যা তাকাও না রে। মুখের হাসি দেখাই যদি পরাণ যায় চুরাইয়া, মুখের হাসি দেখাই রে যদি পরাণ যায় চুরাইয়া। কাছে পাইলে না জানি কি, কাছে পাইলে না জানি কি, মরবা দম ফাটিয়া পিছে লাইগো না রে। তোমায় যদি পাই গো কাছে আপন করিয়া, তোমায় যদি পাই গোর কাছে আপন করিয়া, ভালোবাসার কথা কইব, ভালোবাসার কথা কইব, বিড়ালে বসিয়া কন্যা তাকাও না রে। মাইয়া মানুষ দেখা হাইরে রূপেতে মজিয়া, মাইয়া মানুষ দেখা হাইরে রূপেতে মজিয়া। মিঠা মিঠা কথা কইয়া, মিঠা মিঠা কথা কইয়া, যাইবারে ভুলিয়া পিছে লাইগো না রে। নিত্য আইস নিত্য যাইও গোসল করিয়া, নিত্য আইস নিত্য গো যাইও গোসল করিয়া। তোমার লাগি ঘাটের পাড়ে, তোমার লাগি ঘাটের পাড়ে, থাকিব বসিয়া কন্যা তাকাও না রে। বুকের বসন বুকে হেতে নাই নিয়াছ কারিয়া, বুকের বসন বুকে হেতে নাই নিয়াছ কারিয়া। তাকায়ও না লাজে আমি, তাকায়ও না লাজে আমি, যাব যে মরিয়া পাগল কইরো না রে। লজ্জা কেন পাও গো কন্যা আমারে দেখিয়া, লজ্জা কেন পাও গো কন্যা আমারে দেখিয়া। ভালোবাসা দিয়া লজ্জা, ভালোবাসা দিয়া লজ্জা, দেব যে ঢাকিয়া কন্যা বোঝো না রে। ভালোবাসার কথা বইলা কাছেতে আসিয়া, ভালোবাসার কথা বইলা কাছেতে আসিয়া। ফোটা ফুলের মধু খাইয়া, ফোটা ফুলের মধু খাইয়া, যাবে যে ভুলিয়া পাগল কইরো না রে। বয়সকালে ফুল ফুটিলে রাখিলে ঢাকিয়া, বয়সকালে ফুল ফুটিলে রাখিলে ঢাকিয়া। ভ্রমর যদি না খায় মধু, ভ্রমর যদি না খায় মধু, যাবে যে শুকাইয়া কন্যা বোঝো না রে। এমন কথা কইলে বন্ধু যাব যে মজিয়া, এমন কথা কইলে রে বন্ধু যাব যে মজিয়া। এখন আমার ভরা জৈবন, এখন আমার ভরা জৈবন, সামলাবো কি দিয়া পাগল কইরো না রে। জৈবন হইল কাঁচা মাটি, যাইব রে শুকাইয়া, জৈবন হইল কাঁচা মাটি, যাইব রে শুকাইয়া।
সামাল দিতে চাইলে কন্যা, সামাল দিতে চাইলে কন্যা, আমায় কর বিয়া কন্যা বোঝো না রে। পাগল কইরো না রে, কন্যা বোঝো না রে। পাগল কইরো না রে। কি ব্যাপার, মেয়েদের পথ আপনাদের এত লজ্জা করে না? পথ ছাড়ুন। পথ ছেড়ে দিতে পারি এক শর্তে। শর্ত? হ্যাঁ শর্ত, আগামীকাল যদি আবার আমার সাথে দেখা করেন। আচ্ছা, আমি চেষ্টা করবো। আপনি আসেন আর নাই আসেন, আমি কিন্তু আপনার জন্য অপেক্ষা করব। মেঘলা, কই গেছিলি মা? বাজার জানুগো বাড়িতে গেছি। যেখানেই যাস এই নানান জনে নানান কথা কয় না মা। তুই এখন বড় হয়েছিস না মা? বাজার আমার বাড়িতে একলা একলা ভালো লাগে না। কি করবি মা, মেয়ে মানুষ বাড়ির চার দেওয়ালের মধ্যেই থাকতে হইব। বাজার ঘরে যা। দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, এবার আপনাদের মাঝে গান নিয়ে আসছে আমাদের এলাকার শিল্পী মনির এবং জানু। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জয়লে। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। গোটা ভান দিলাম না কন্যা, গোটা মাঞ্জন করো, গোটা ভান দিলাম না কন্যা, গোটা মাঞ্জন করো, হাঁটু ভান দিলাম না তুমি কলসি জলে বড়। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জয়লে। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। নামি না নামি না আমি জলে নামি না, নামি না নামি না আমি জলে নামি না, দুষ্ট লোকের মিষ্ট কথা আমি ভুলি না, জলেতে নামিতে আমার বড়ই লজ্জা হয়, কোন ফাঁকে কে দেখা ফেলে আমার ঘরে ভয়। নামে না কন্যা জলে নামে না, দুষ্ট লোকের মিষ্ট কথা কন্যা ভুলে না, আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। উড়াত পানি দিলাম না কন্যা, উড়াতে মাঞ্জন করো, উড়াত পানি দিলাম না কন্যা, উড়াতে মাঞ্জন করো, কোমর ভানে দিলাম না তুমি কলসি বুকে ধরো। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জয়লে। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমি কন্যা সুখে ধন্য নামবো না তো জলে, আমি কন্যা সুখে ধন্য নামবো না তো জলে, আমি ভুলবো না গায়ের তোমার কথার ফলে, দুষ্ট লোকের মিষ্ট কথা তিক্ত তাহার ফল, পুষ্প পিছে খবর আইছে যমুনায় নাই জল। নামে না কন্যা জলে নামে না,
বারবার নিষেধ করেছি আমার মেয়ের এনে গান বাজনা করবা যাবে না। দাঁড়া তোরে দেখাচ্ছি মোচা। চাচা চাচা আপনার পায়ে ধরে বল, আমি আর কোনোদিন আসবো না। ঠিক আছে, এবার মতো তোকে আমি ছেড়ে দিলাম। আকাশ আকাশ, কেডা গো? আমি মনির। খালা আকাশ কই? কি জানি বাপু, তোমরা হইলে আকাশের দোস্ত মানুষ, তোমরাই তো ভালো জানো। ও কি বাড়িতে থাকে, খায় আর দামরা নাহেন ঘুরে? না না, অন্য কিছু। কি বাপু বিড়বিড় করে কি কইতেছ? বুঝছি তো খালা, আমি যাই। বন্ধ করুন আপনার এই বাঁশির সুর। কেন? আমার বাঁশির সুর আপনার কি ক্ষতি করেছে? আপনার এই পাগল করা বাঁশির সুর আমি আর ঘরে টিকতে পারলাম না, আমার শরীর শিহরিত করেছে। আপনার এই ডাকাতিয়া বাঁশির সুরে আমার মন প্রাণ সব চুরি করেছে। মেঘলা, আপনার রূপের আগুনে আমিও জ্বলসে যাচ্ছি। আপনার জোৎস্না ভরা রূপ, পাগল করা হাসি আমাকে পাগল করে তুলেছে। কাজল কালো চোখের চাহনি আমাকে সারা রাত ঘুমাতে দেয়নি। আকাশ, এ আপনি কি শোনালেন? হ্যাঁ মেঘলা, আপনি নয়, বলো তুমি। আজ থেকে তুমি শুধু আমার, আমি শুধু তোমার। কথা দাও মেঘলা, কথা দাও। যা, লজ্জা করে। প্রেমের জন্য হলো এই পৃথিবী, সেই পৃথিবীতে তুমি আমি এলাম, যেন প্রথম দেখায় তোমারই মাঝে আমার ভালোবাসা খুঁজে পেলাম। লা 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 লা। প্রেমের জন্য হলো এই পৃথিবী, সেই পৃথিবীতে তুমি আমি এলাম, যেন প্রথম দেখায় তোমারই মাঝে আমার ভালোবাসা খুঁজে পেলাম। অন্তরে এ অন্তরে নিলাম তোমায় বন্দি করে, হৃদয়ে হৃদয়ে কেউ তো নেই তোমার পরে। অন্তরে এ অন্তরে নিলাম তোমায় বন্দি করে, হৃদয়ে হৃদয়ে কেউ তো নেই তোমার পরে। আমি মনে মনে খুঁজেছি তোমায়, আমি তোমারই আশাতে ছিলাম। দেখা হলো যেদিন সেই দিন থেকে শুধু তোমারই তো হয়ে গেলাম। প্রেমের জন্য হলো এই পৃথিবী, সেই পৃথিবীতে তুমি আমি এলাম, যেন প্রথম দেখায় তোমারই মাঝে আমার ভালোবাসা খুঁজে পেলাম।
যাব না না যাব না চাই যে আরো কাছে পেতে দেব না না দেব না তোমায় আমি দূরে যেতে যাব না না যাব না চাই যে আরো কাছে পেতে আমি যুগে যুগে তোমারই থাকবো আমি চিরদিন তোমারই ছিলাম একা ছিল এমন তুমি এলে কাছে ধীরে ধীরে আপন করে নিলাম প্রেমের জন্য হলো এই পৃথিবী সেই পৃথিবীতে তুমি আমি এলাম যেন প্রথম দেখায় তোমারই মাঝে আমার ভালোবাসা খুঁজে পেলাম ফালতু কথা চাচা, ফালতু কথা, এইসব কথা আমি বিশ্বাস করি না। আরে আমি নিজের চোখে দেখছি আকাশ মেঘলার হাত ধইরা বুকে টাইনা নিল, গালে গালে ঘষাঘষি, আরো কত কি। স্বপ্নে দেখছো চাচা, স্বপ্নে দেখছো? ওই 2 টাকার আকাশের এত বড় সাহস হয় নাই যে এই দেওয়ান বাড়ি মেয়ের উপরে হাত বাড়া। হাত ধরা তো দূরের কথা, দূরের কথা না কাছের কথা, তা নিজের চোখে দেখলেই বিশ্বাস করবা। দেখামুনি, দেখামুনি তোমারে। তোমার কথা যদি সত্য হয় চাচা, ওই আকাশের বাচ্চারে এমন শিক্ষা দিমু, এই দেওয়ান বাড়ি পোলা বারের দেওয়ান কি জিনিস। ঠিক আছে বাবাজি, তাই করতে হবে। আসসালামু আলাইকুম দেওয়ান সাহেব। ওয়ালাইকুম আসসালাম। ও সময় তুমি এখানে? ঘটকেরই একটাই দোষ, সময় ও সময় বুঝে না। নয়া নয়া কয়েকটা পাত্র সন্ধান নিয়ে আসলাম। একটু বসি। আচ্ছা ঠিক আছে, বসো। এই কয়েকটা ভালো পাত্র সন্ধান নিয়ে আসলাম। এই হলো হাসে মোল্লার ছেলে, বিয়ে পাস, দেখতে শুনতে মাশাআল্লাহ, যৌতুক ছাড়াই বিয়ে করতে রাজি আছে। এই হলো সেকেন্ড ক্লাস, বিদেশ ফেরত ছেলে, বহু টাকার মালিক। দাঁড়া ঘটকের বাচ্চা, তুই বুঝাইতেছি। এই হলো থার্ড ক্লাস, বউ মরছে, একটি ভালো মেয়ে পেলে জমি জমা লিখে দিয়ে বিয়ে করতে রাজি আছে। এখন আপনার কিরকম ছেলে চয়েস? ইশারা করলেই কাম খালাস। না ঘটক সাহেব, আমার মেয়ে ছোট, আমি এখন মেয়ে বিয়ে দিব না। ঠিকই বলেছেন দেন সাহেব, মেয়েকে যত তাড়াতাড়ি বিয়ে দেওয়া যায় বাবা মার ততই মঙ্গল। ঠিক আছে, আমি ভেবে দেখি, তুমি এবার যাও। আসবো, তবে দেন সাহেব আমার গাড়ি ভাড়াটা। আমার গাড়ি ভাড়া? জি দেওয়া যাও, আমার কামই তো আপনাদের খেদমত করা। গাড়ি ভাড়া না দিলে আপনাদের খেদমত করবো কিভাবে? আহা, যাও তো। হাতটা একটু উপর করেন। হ্যাঁ, কি যে যন্ত্রণা। আই নাও। আসসালামু আলাইকুম দেওয়ান সাহেব, যাই। মরার বুইরা পানকার কথা বাইরে গেছে, পান খাওয়ার নাম নাই। আজকে আমার বাড়ি ওর একদিন আমার যাই কয়দিন নাগে হারাস পুরে। কি হয়েছে চাচি, এত রাগ করছো কেন? আর কোশ না, মরার বুইরা শেষ বয়সে আকাম করছে। এই পুলারা ঘরের মধ্যে জ্বর ঠান্ডায় কামতাছে। এই যে অসুদানের কথা কই বাইর চলে গেল, আর আমার নামই নাই। চাচি এক কাম করো, ওষুধপাতি কিছুই লাগবো না, একটু বুকে দুধ আছে না, বাচ্চাটা চান্দিতে লাগাই দাও, সব ঠিক হয়ে যাবো না। হাসা কইছো মা? হ, তুমি লাগাই দেখো না। মায়াটা যখন এত বেড়ে কইলো, তাহলে একটু বুকে দুধ দিয়েই দেখি, যদি পুলারা ভালো হয়ে যায়। এক কাম করি, দুধ বারে বারে কইবার দিমু,
তার চেয়ে বরং এটা গ্লাসে একবারে উঠাই রাখি, যখনই কুলার ঠান্ডা বাড়বো তখনই একটু একটু করে দিয়ে দিব। গিন্নি আর কই গেল রে? কি হয়েছে কও? আরে গিন্নি রাগ করস কে? খিদে লাগছে, তাইতে খাবার দে। ওই যে গরুর রুটি আছে, যাই খায় নাও গা। আমার কিছুই ভালো দেখতেছে না, গোসলটা কইরা আহি। বাসা গেল। হাই হাই রে, আমার উপরে কি করছে? হাই বুড়িয়া, কি হয়েছে রে? গলার মধ্যে উটি রাখতে গেছিল, এই দুধটুকুই আমার রক্ষা করলো। হাই রে বুড়িয়া, এই কার দুধ খাইতেছে জানো? কিসের দুধ? হাই রে, এটা পুরান না, এটা আমার দুধ চিপে রাখছে। জানো আকাশ, ওই বুড়ো খাটাস কেন এমন শিক্ষা দিয়েছি যে ওর জীবনও ভুলতে পারবে না। আকাশ, হ্যাঁ মেঘলা, কি ব্যাপার? কি হচ্ছে তোমার? তোমার আমার ভালোবাসা যদি তোমার বাবা মেনে না নেয়, তাহলে আর কি, তোমার হাত ধরে পালিয়ে যাব। মেঘলা তাহলে কথা দাও, আমি গরিব বলে আমাকে তুমি কখনো অবহেলা করবে না। কথা দিলাম, আর তুমিও কথা দাও, সারা জীবন তোমার বুকের মাঝে আমাকে আগলে রাখবে। মেঘলা, জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়েও সুখ তুমি যে আমার প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। চোখ ভরে দেখেছি, অন্তরে রেখেছি, আরো চাওয়া আরো পাওয়া রয়েছে বাকি। তোমাকে চেয়েছি, তোমাকে পেয়েছি, মরণ হলেও যেন তোমারই থাকি। সুখের চেয়েও সুখ তুমি যে আমার প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু,
তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও। জানে বলে জেনেছি, প্রাণে বলে মেনেছি, মনে বলে তুমি যে তার চেয়ে দামি। তুমি ধরা দিয়েছ, কাছে টেনে নিয়েছ, নতুন জীবন যেন পেয়েছি আমি। সুখের চেয়েও সুখ, তুমি যে আমার প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়। তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়েও সুখ, তুমি যে আমার প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়। তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও। মেঘলা আবার সামনে খাইছো, সরে দাঁড়াও কইতাছি। প্রতিদিনই তো সইরে দাঁড়ায়, তাতে তো আর কোনো লাভ হয় না। কি কইতে চাও তুমি? আকাশের সঙ্গে এত ডলাডলি কিসের? মনটা চাই কি শুনি। মনটা যখন আমার, আমার জানি খুশি আমি দাঁড়িয়ে দেব, তাতে তোমার কি? আমি একটু ধরি। এখন কেমন লাগলো নির্লজ্জ বেহায়া? খুব মজা পাইলাম। এখন যে তোর কত জায়গায় ধরুম। বাঁচাও! কেসো বাঁচাও! কেসো বাঁচাও! কেসো বাঁচাও!
তোরা আমার দেখবার আছে? আরে যা যা, যা করতে পারিস করিস। মেঘলা, মামুনি কি হয়েছে তো? ভাইজান ভাইজান, মেঘলা কি হয়েছে তোর? এই অবস্থা কেন তোর? বাজান, বাজান গো, বাড়ি নম্বর ধরে গেছিল। আকাশ আমার ইজ্জত বাজাইছে বাজান। বারেক! তোর এত বড় সাহস যে তুই মেসের দেওয়ানের মেয়ের উপর হাত দিস? না ভাইজান না, আপনি যান না। না, ছাইরা দে আমারে। না ভাইজান, আপনি ছাইরা যান দে, না। ছাইরা দে আমারে। ওই হারামজাদার আমি কাটতে ফেলামো। বাজান, বাজান গো, তুমি যাও না বাজান। যা, তুই ঘরে যা। না ভাইজান না, এত বড় সর্বনাশ আপনি কইরেন না। আল্লাহর রহমতে আমাদের মামুনির ইজ্জত নিয়ে ফিরে আইছে। এখনো গ্রামের 10 দিনে জানে না, গ্রামের 10 দিনে জানলে মা বড় মেয়েটাতে কলঙ্কিত হয়ে যাবে। এত বড় সর্বনাশ আপনি কইরেন না ভাইজান। যা মা, তুই ঘরে যা। ভাই, তোমার খুব খারাপ লাগতেছে? খারাপ একটু লাগতেছে। মনির আসে নাই? মনির ভাই তখন আসলো না। আকাশ, মনির, ইস, শরীরটা তো জোরে পুড়ে যাইতেছে। জানা ভাই, ডাক্তারের কাছে যায় একটু ওষুধ নিয়ে। ঠিক আছে, আমি যাইতেছি, তুই বেশি নড়াচড়া করিস না। ঠিক আছে তো? ঠিক আছে। শুয়ে থাকো, আমি মেঘলাপুকে খবরটা দিয়ে আসি। আচ্ছা, যাই। মেঘলাপা, আকাশ ভাইয়ের অবস্থা ভালো না, আমি যাই। মেঘলা, তুমি কেন আইছো? কেউ যদি দেখে ফেলে? তুমি অসুস্থ, এই কথা শুনে কি আমি ঘরে থাকতে পারি? সাবধানে থাকবা, বাইরে কোথাও যাবা না। থাকো, আমি গেলাম লোকে ঠিয়ায়। এসব তো বাড়াই কইতাছ না চাচা, হুদাই হুদাই মাথাটা আমার বিগড়াই দিও না চাচা। আরে তোমার সাথে আমি মিথ্যা কথা বলমু, তাতে আমার লাভ কি? দেখো বারে, তোমার নাই বাপ, আমার নাই বলা, এরপরেও তুমি আমারে চাচা ডাকছো। কি বুঝলা? হ্যাঁ, কি বুঝলা? মেঘলা আকাশের শাড়ির বোতাম খুললা দিল, বুকে মালিশ করলো, কপালে কি বলবো আর, তুমি আরো যে কত কি। বন্ধ করো চাচা, বন্ধ করো, কানের মধ্যে আর বিষ ঢেলো না। এমনিতেই খুব যন্ত্রণায় আছি চাচা, খুব যন্ত্রণায় আছি। দেখো এবার কাটা দিয়ে কাটা কেমনে তুলি। মেঘলা শুধু আমার, মেঘলা শুধু আমার। না,
এসব কথা আমি কিছুতেই বিশ্বাস করি না। আপনি তো আমার কোনো কথাই বিশ্বাস করেন না। গ্রামে 10 জনের জিগায়ে দেখেন আমার কথা সত্য কিনা। গ্রামে 10 জনের আমি কি জিগামু? ওই মদখোর সুদখোর বাদাইমের কথা মার খায় তোরে এমনি হাত পা ভাঙছে। দেখ আমার মুখ খুলাস না, তুই মনে করেছিস আমি কিছুই জানি না। দেওয়ান বাড়ি পোলা বইলা এখনো সিনা টান করে কথা কস। বদমাইশি করার আর জায়গা বস না। হ্যাঁ আমি বদমাইশ, হাসা কথা কইলে সকলেরই কাজ হইলে ওঠে। আপনার মেয়ের কুকীর্তি কথাই গ্রামে সকলেই জানে। তুমি কিছু কম রাখা মন্ডল চাচা। আমি আর কি কই মুরে বাবা, মেঘলার আকাশের ফষ্টি নষ্টি তো অনেক দিন থেকেই চলতেছে। এর আগেও আমি দেওয়ান সাহেবের কথাটা কইছি। খবরদার বাহাদুর মন্ডল, নিজের চক্রাই তেল দাও। তাই তো কই, 2 টাকার আকাশের এত বড় সাহস হইল কই থেকে? এই দেওয়ান বাড়ি মেয়ের উপরে হাত বাড়া কে বিশ্বাস করা? নিশ্চয় আপনার এর মধ্যে সায় আছে। বারেক! আপনি যদি আর একটা বিহিত না করেন, এই গ্রামে 10 জন ডাইকা এই বিচার আমি করুম। চলো মন্ডল চাচা। দেওয়ান সাহেব, আমিও বাহাদুর মন্ডল, এই অপমানের বদলা আমি নেব। মেঘলা দাঁড়া, কই গেছিলি? কথা কস না কেন? মা মরা মেয়ে বলে তোর আমি কোন আনে যাইতে নিষেধ করি নাই, তাই বলি তুই এভাবে আমার মান ইজ্জত নষ্ট করবি? বাজান, গ্রামের কেউ কোনোদিন এই মেসের দেওয়ানের সামনে মাথা উঁচু করে কথা বলতে সাহস পাই নাই। আজ তোর লাগা ওই বারেকের মতো পোলা আমার শাসাইয়া যা। সারা জীবন আমি মানুষের বিচার করছি, আজ তোর লাগা ওই বারেকের মতো পোলা আমার বিচার করতে চা। বাজান, সি সি সি, এমন কাজ তুই করতে পারলি? চল, আজ থেকে তোর ঘরের বাইরে যাওয়া বন্ধ। আরে তুই এখানে? আরে আমরা খুঁজতে খুঁজতে হারান হয়ে গেছি। কি হয়েছে ক? মেঘলাকে ওর বাপে অনেক বকাবকি করছে, মেঘলাকে ঘরে আটকিয়ে রাখছে। হ জানি, কিন্তু এখন আমি কি করব বল, তাই ভাবতেছি। এত ভাবার কাম কি? আমি আর মনির তোমার বিয়ের প্রস্তাব নিয়ে মেঘলার বাপের কাছে যাবো। মেঘলার বাপি কি আমার সাথে মেঘলারে বিয়ে দিতে রাজি হইব? হবো না মানে? ভালো ছেলে পাওয়া এত সোজা না। তুই রাজি থাকলে বাকিটা আমরা বুঝবো। মনির, তোরা দুজন যা ভালো মনে করস তাই কর। ঠিক আছে, আমরা মেঘলার বাপকে রাজি করি, আমরা 2 জন ছাড়বো। চলো। জানো, তুমি দেওয়ান কাকাকে বলবা আমি কিন্তু বাইরে দাঁড়িয়ে থাকবো। তুমি একটা ভীতু, চলো। এটা কি কইতাছ? কাকা, আমি কি কিছু ভুল বললাম? ভুল নয় তো কি, আমি কি মেয়েকে বানের পানিতে বাসায় দিব নাকি? চাচা, আকাশ তো খুব ভালো পোলা। এই 5 গ্রামের মধ্যে আকাশের মতন পোলা আর কয়টা আছে চাচা? আহা, তা তো বুঝলাম। এ পোলাটা আমারও অনেক উপকার করছে, তাই বলে তো এই বংশ পরিচয় বলতে একটা কথা আছে। মানুষে কবো দেওয়ান বাড়ির মেয়েকে কই বিয়ে দিয়েছে, আর এটা নিয়ে 5 গ্রাম নিয়েও কথা হইব। মেঘলা আকাশে ভালোবাসে, একটাই তো মেয়ে আপনার। মেঘলা সুখের কথা ভাইবে বংশ পরিচয়ের কথা ভুলে যাওয়া যায় না কাকা। তা নয় বুঝলাম, সৎ মায়ের সংসার, এরপরও আকাশের চাকরি বাকরি কিছু নাই। যদি একটা কোনো চাকরি বাকরি থাকতো তা নয় একটা বিবেচনা করতাম। আজ না কাল হবো, শিক্ষিত পুরুষ পোলা, বয়স তো আর বেশি না, চেষ্টা করলে কত কিছু করা হবো। আপনি কি মেয়ের সুখটা চান না কাকা? আপনার মেয়ের সুখেই থাকবো। আচ্ছা ঠিক আছে, তুমি আকাশে যায় কো, সে যদি নিজের পায়ে দাঁড়াইতে পারে তাহলে বিয়ে আকাশের কাছেই হইব। আলহামদুলিল্লাহ। কাকা, তাহলে আমি যাই। কাকা, আসসালামু আলাইকুম। কাকা, গেলাম। জানো খবর কি?
শুনো, দেওয়ান চাচা আছে না, রাজি হইছে মেঘলাকে আকাশের কাছে বিয়ে দিব। আলহামদুলিল্লাহ। চলো এখন আমরা যাই। জানো দাঁড়াও, কি বলবি বলো? মেঘলা আকাশের বিয়ে তো ঠিক করে দিলাম, কিন্তু আমাদেরটা? বাজান কইছে আমি যারে পছন্দ করবো তার লগে আমি বিয়ে দিব। জানো, আমি তোমাকে লাল টুকটুকে শাড়ি পরিয়ে আমার ঘরে নেব। কাছে এসো জানো। যাও যাও। জানো, দাঁড়াও দাঁড়াও, জানো দাঁড়াও। এই নির্জন নিরালাতে কাছে দেখো না, ওই দুষ্টু চোখে তুমি চেয়ে থেকো না। তুমি কাছে রাখলে চোখে চোখে রাখলে, তুমি কাছে রাখলে চোখে চোখে রাখলে, আগুন জ্বলে বুকে আর নেভে না। আমি এসেছি কাছে তোমার আর ভেবো না, তোমায় রাখবো জড়িয়ে বুকে ফিরে যেতে দেব না। আমায় এত কাছে পেয়ে তুমি যেও না সব কিছু নিয়ে। আদর ভালোবাসা দিয়ে আজ দুজনে যাব যে হারিয়ে। ও সবই করো তুমি ধীরে ধীরে, লজ্জা শরম শুধু কেড়ে নিও না। আমি এসেছি কাছে তোমার আর ভেবো না, তোমায় রাখবো জড়িয়ে বুকে ফিরে যেতে দেব না। আমার মনে লাগে ভয়, যদি কখনো তোমাকে হারাতে হয়। তোমার চুলের ওই গন্ধে আজ ভেসে যাব যে আনন্দে। ও সবই করো তুমি ধীরে ধীরে, লজ্জা শরম শুধু কেড়ে নিও না। আমি এসেছি কাছে তোমার আর ভেবো না, তোমায় রাখবো জড়িয়ে বুকে যেতে দেব না। তুমি কাছে রাখলে চোখে চোখে রাখলে, তুমি কাছে রাখলে চোখে চোখে রাখলে, আগুন জ্বলে বুকে আর নেভে না। আমি এসেছি কাছে তোমার আর ভেবো না, তোমায় রাখবো জড়িয়ে বুকে ফিরে যেতে দেব না। এই আকাশ, আকাশ, এই আকাশ, এত কি ভাবতেছো? কি ব্যাপার, কি ভাবতেছো? ভাবছি তোমারে বুঝি পাওয়ার আমার হইব না। তোমার বাবা এরকম জামাইচা যার লাখ লাখ টাকা আছে, তোমারে সোনার গহনা দিয়ে বউ সাজিয়ে গড়ে নিব। আমার তো কিছুই নাই, কিভাবে যে নিজের পায়ে দাঁড়াবো আমি বুঝতেছি না। এই আকাশ, এই এত ধৈর্য হারায় না তো, আমি আছি না, আমি তোমাকে টাকা দিব। না মেঘলা, না, তা হয় না। তোমার কাছ থেকে টাকা নিয়ে আমি ব্যবসা করব, তা কখনো হয় না। তুমি আমাকে এত ছোট করে দিও না মেঘলা। আকাশ, আমি তোমাকে ছোট করতে চাই না, তুমি এখন কি করবা? তাই বলে তোমার কাছে টাকা নিয়ে? না মেঘলা, না। আমি পুরুষ মানুষ, আল্লাহ আমার দুইটা হাত দিছে, গায়ে শক্তি দিছে,
টাকা আমি ঠিকই কামাই করব। আকাশ, আমি ঠিক করছি আগামীকালই শহরে চলে যাব। তুমি শুধু আমার উপর বিশ্বাস রাখো, যতদিন আমি না আসবো ততদিন তুমি আমার জন্য অপেক্ষা করতে পারবে না মেঘলা? পারো। আমি সারা জীবন তোমার লেগে অপেক্ষা করতে পারো। তুমি কথা দাও, শহরে গিয়ে তুমি আমার ভুলা যাইবা না তো? মেঘলা, আমার মেঘলা,